হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে শেয়ার করব শিদল দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি রেসিপি। তো আশা করি এটা সবার ভালো লাগবে, সবার পছন্দের একটা খাবার। তো এটা তো আমার অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলেন শুরু করা যাক। এখানে আমি প্রথমেই কেটে কচুর লতিগুলো নিয়ে নিয়েছি। কচুর লতিগুলো দেখুন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটা ঝুড়িতে ভালোভাবে বেশি পানি দিয়ে কচুর লতিগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম শিদল। দেখুন শিদলের মাথাগুলো ফেলে দিয়ে ভালোভাবে শিদলটা ধুয়ে বাটিতে নিয়ে নিয়েছি। তো এখন আমি শিদলগুলো ভালোভাবে এই শিদলের পানিগুলো নিয়ে নিব, তাই পানি বসিয়ে দিয়ে এখন শিদলগুলো দিয়ে নাড়াচাড়া করে পানিগুলো নিয়ে নিব। যদি আমি ডাইরেক্ট শিদলটা কচুর লতিতে দিয়ে দিই তাহলে শিদলের যে কাঁটা আছে সেগুলো কচুর লতিতে থেকে যাবে আর গলায় আটকে যেতে পারে। এই জন্য আমি পানিটুকু নিয়ে নিলাম। তারপর আমি এখানে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হওয়ার পর এখানে বেশি করে দিয়ে দিলাম রসুন। তো এখানে বেশি করে রসুন দেওয়ার কারণ হলো যাতে গলায় না ধরে কচুর লতি বলেন বা কচুর ফুল কচু, তো গলায় অনেকটা ধরে যায় অনেকের আছে। তো এখানে আমি বেশি করে রসুন দিয়ে দিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে রসুনের যে গন্ধ আছে সেটা আমি ভালোভাবে সরিয়ে নেব। তো দেখুন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তো আপনারা যতটুকু ঝাল খাবেন এখানে ঝালটা অ্যাড করে দিবেন, মানে মরিচের গুঁড়াটা অ্যাড করে দিবেন। মশলা যাতে পুড়ে না যায় এজন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো দেখুন মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, তো ভালোভাবে কষিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব ধুয়ে কেটে রাখা কাঁঠালের বিচি দিয়ে আর একটু কষিয়ে নিব ভালোভাবে। কাঁঠালের বিচিগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে কাঁঠালের বিচিটা, আর ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচে ধরে না যায়, মানে পুড়ে না যায়। এজন্য ভালোভাবে এখানে নেড়েচেড়ে দিচ্ছি। আর কালারটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। তারপর এখানে আমি শিদলের যে পানিটুকু রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিব, সবগুলো এখানে দিয়ে দিলাম। তো আমি শিদলের পানিগুলো সবটুকু এখানে দিয়ে দিলাম। তো এখন আমি শিদলের পানি দিয়ে বিচিটা অল্পভাবে সিদ্ধ করে নেব, মানে 70% মতো। তো এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব না, এখানে আমি একটা আস্ত নাগামরিচ দিয়ে দিব, যেহেতু এখানে আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি আর এখানে কাঁচামরিচ না দিলেই হবে। তো এখানে আমি নাগামরিচটা কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিটা অল্প সিদ্ধ হওয়ার পর এখানে আমি এই নাগামরিচটা দিয়ে দিব। তো কাঁঠালের বিচিটা 70% মতো সিদ্ধ হয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম আস্ত নাগামরিচ। তো আপনারা যতটুকু ঝাল খাবেন আমি বারেই বলে দিচ্ছি, আপনারা এখানে ঝালের পরিমাণটা অ্যাড করে নেবেন। তো নাগামরিচ যদি দেন কচুর লতিতে খেতে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটা তো অসাধারণ আসে। তারপর এখানে আমি কেটে ধুয়ে রাখা কচুর লতিটা দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে এখানে কাঁঠালের বিচির সাথে কচুর লতিটা ভালোভাবে মিশিয়ে নিব। আর দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে আর খেতে তো অনেক বেশি ভালো লেগেছে। অনেকে আছেন কচুর লতি অনেকভাবে রান্না করেন, আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটা অনুযায়ী আপনারা রেসিপি দেখে রান্না করে নিতে পারেন। খেতে তো অনেক সুস্বাদু হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো একবার হলে ট্রাই করবেন। তো দেখুন অনেক বেশি ফুটে গিয়েছে, তো আবার আমি নেড়েচেড়ে দিচ্ছি যাতে কচুর লতিটা ভালোভাবে সিদ্ধ হতে সাহায্য করে, এই জন্য আমি ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এতক্ষণ আসার পর যারা একটাই লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো হয়ে গেল আমার কচুর লতি। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাড়িতে একবার হলেও কাঁঠাল বিচি শিদল দিয়ে কচুর লতিটা ট্রাই করে দেখবেন, অনেক বেশি খেতে ভালো লাগে। আর যদি আমার রেসিপির কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকেন।